আশিক ডিগ্রি স্টোরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছাদ দিয়ে কেটে আমরা সিঁড়ি বানাবো। এর জন্য আমরা ছাদের স্ল্যাবটাকে কাটিং করছি এবং স্ল্যাবটা কাটিং করার পর আমরা সেই স্ল্যাবটা আমার ব্রেকার মেশিন দিয়ে ভেঙে রডগুলো বের করব। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কীভাবে আমরা স্ল্যাবটা কাটিং করছি এবং সেই স্ল্যাবটা আমরা ব্রেকার মেশিন দিয়ে ভাঙবো। আপনাদের কোনো রকম বিল্ডিং ভাঙা এবং কাটার প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমাদের সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।